সুপ্রিয় সুধী, বাংলাদেশ টেলিভিশন আয়োজিত ২১-এর পংক্তিমালা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের অক্ষর, আমাদের বর্ণমালা রক্তে ধোয়া। ১৯৫২ সালের ভাষা আন্দোলন থেকে জুলাই বিপ্লব, এই সমস্ত পথ জুড়ে আছে রক্তের ফুল, এই সমস্ত পথ জুড়ে আছে শহীদের আত্মত্যাগ। আমরা শত শহীদের, হাজার শহীদের রক্তের বিনিময়ে পাওয়া এই মাতৃভাষা, এই স্বাধীনতাকে বিশ্বের বুকে তুলে ধরতে চাই। আমরা চাই মত প্রকাশের স্বাধীনতা, আমরা চাই গণতান্ত্রিক সমাজ, আমরা চাই চিন্তার মুক্তির আন্দোলন। জুলাই বিপ্লবে যে সমস্ত শহীদের আত্মত্যাগ করেছে, ৫২-এর ভাষা আন্দোলনে যারা আত্মত্যাগ করেছে, স্বাধীনতা সংগ্রামে যারা আত্মত্যাগ করেছে, সবাই সেই বৈষম্য বিরোধী, সেই একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্যই আত্মত্যাগ করেছিল। প্রিয় দর্শক, আমাদের কবিতায় বারবার সেই কথা প্রতিধ্বনিত হয়েছে। চলুন আমরা ২১-এর পংক্তিমালায় আমাদের দেশের বিশিষ্ট কবিদের কণ্ঠে শুনি সেই অমর সব পংক্তিমালা। এই বিপ্লব স্বৈর শাসক তাড়িয়েছে, এই বিপ্লব বুক টান করে দাঁড়িয়েছে, এই বিপ্লব ভেঙেছে আয়নাঘর, এই বিপ্লব ঘটেছে ভয়ঙ্কর, এই বিপ্লব অব্যাহত রয়েছে, এই বিপ্লব আরো মজবুত হয়েছে, এই বিপ্লব স্বৈর শিকড় তুলবে, এই বিপ্লব বদ্ধ দুয়ার খুলবে। দেয়ালে পিঠ থেকে গেল যখন, ছাত্র জনতা এগিয়ে এলো তখন, মিছিলে মিছিলে মুখর করলো দেশ, মহাবিপ্লবের ঘটল পরিবেশ। গণপ্রবাহ উথাল পাথাল হলো, সবার স্লোগান স্বৈরাচারী দল, রক্তে ভেজালো সারা বাংলাদেশ, জাগ্রত হয় বিপ্লবী পরিবেশ। কি হবে আর কি হবে না, এই নিয়ে কেউ ভেব না, জনগণের এই বিপ্লব ব্যর্থ হতে দেব না। ছাত্র জনতার জীবন দান বাড়িয়ে দিয়েছে বিপ্লবী মান, ভিন্ন দেশের আধিপত্য কখনো মেনে নেব না। তুমি এক অগ্নিক্ষরা ইতিহাস, আবেগের দিন, নক্ষত্র স্পর্ধায় তুমি জল জলে উদার আকাশ। তুমি শুধু বাঙালিরই নও, এই ঋদ্ধি রক্তঋণ, মাতৃভাষা ভালোবাসা, স্বতঃস্ফূর্ত প্রাণের প্রকাশ। আজ তুমি বিশ্ব মানবের, গোটা বিশ্ব সভ্যতার, কারুণ্যের দুঃসাহসে অহংকৃত প্রাণ বলিদান। ২১-এ তোমার পূর্ণ শাশ্বত সুরেলা গান, নয় মাত্র বাঙালির সম্পত্তি ও ঐতিহ্য একার। ব্রহ্মাণ্ডের কোন দূরে প্রান্তদেশ সিয়েরা লিওনে, রাষ্ট্রভাষা হয়েছ তুমিও ছন্দে নুপুরে নিক্কণে। বাংলা ভাষা তোমার ধ্রুপদিলয়, সুছন্দিত তান, নতুন সংস্কৃতি গর্ব বহুমূল্য, জাগৃতি ও জয়গান। অক্ষয় অপরাজেয় উপেক্ষিত ভাষার সম্মান, আন্দোলনে অভ্যুদয়ে মুক্তিযুদ্ধে স্বয়ম্ভূ সোপান। দোতারা শাপলা ফুল, দোয়েলের চঞ্চলতা শীষ, বাঘের হুঙ্কারে দর্পী স্বৈরাচার ভয়ে নিরুদ্দেশ। ২১ প্রকৃত অর্থে মুক্ত ছন্দা বহতা নদীর নাম, এই সত্য বিশ্ববুকে আমরাই এঁকে রাখলাম। ক্ষুদ্র ক্ষুদ্র ভাষা যত যেন পায় সপ্রীতি লালন, বিকাশেরও সমান সুযোগ শ্রদ্ধা স্থিতি সংরক্ষণ। ২১-এ অমূল্য এক পাথেয় প্রেরণা উৎস ভূমি, আত্মপরিচয় পেতে দুর্বিনীত বিদ্রোহ তুমি। ২১-এর পংক্তি মাঝে দ্রোহ ও মুক্তির কথা লেখা, জাতীয় জীবন স্রোতে সে কিন্তু কখনো নয় একা। ৬৯, ৭১, ৯০-এর গণ অভ্যুত্থান, স্বাধীনতা চেতনার এক একটি নক্ষত্র প্রমাণ। সবশেষে জলজলে অগ্নিক্ষরা ২৪-এর রক্তাভ জুলাই, সর্বত্রই চিরন্তন ২১-এর পাথেয় প্রেরণা খুঁজে পায়। স্বৈরতন্ত্র আবার কখনো যদি জেকে বসতে চায়, ক্রোধের বারুদে ভস্য হবে ঠিকই, স্পষ্ট বলা যায়। কথার মালা গাঁথব বলে কথার বনে এসে, কোন কথাটি গন্ধ কুসুম, কোন কথাটি কুসুম কুসুম, কোন কথাটি হলুদ বরণ, কোন কথাটি লাল। এসব ভেবে সন্ধ্যা এলো, দিন ফুরলো, রাত ফুরলো,
হয়নি বলার, এমন কেন হয়? কে দেখালো ভয়? মনের খাঁচায় গুমরে মরে কত পাখি আজও। আমার পাখি জীবনের শুরুর আগেই তোমার কান্নার শব্দ শুনেছিলাম আমি। 52 বেদনায় স্নান করে আমি 54তে মাথা তুলি, যেন মাটি ফুঁড়ে জন্ম নেয় অ্যাডোনিস, কিংবা আমি সেই বৃক্ষের সন্তান, এই উর্বর ভূমির নূতন কিষান। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত বুনি ধ্বনি গুচ্ছ গুছায় গুছায়, আর রাতের আকাশে ফুটে ওঠে তারাপুঞ্জ। আমারই মাটির খামারে ধানের মঞ্জুরি, আমি ওই শস্যের পিতামাতা পুত্রকন্যা, কিংবা প্রপিতামহ সহস্রকালের সেই প্রথম পুরুষ, যার চিন্তার খোলস ভেঙে বেরিয়ে এসেছিল মানব জীবন। প্রথম চিৎকারে আমি ফাটিয়ে দিয়েছিলাম বর্বরের কর্ণগুহা। আমার জন্মের 2 বছর আগেই শুরু আমার কবিতা জীবন। সেই বেদনার ধ্বনি আমি শুনেছিলাম মাত্রই মৃত্তিকায়। এভাবেই পাখি জীবনের ঘাতক সময় বয়ে যায়। আমি আমার ভাষার কবি। স্বরব্যঞ্জন অ আ ক খ, এই ধ্বনিতেই শব্দ সাজাই। দুঃখ কিংবা সুখের ছোঁয়ায়, আষাঢ়স্য বৃষ্টি ফোঁটায় রাত্রি দিবস কাঁদতে থাকি। নীল যমুনা 2 নয়নে, প্রেম কিংবা বিরহ জাপি, চুম্বন কিংবা মৈথুনে, এই ভাষাতেই প্রকম্পমান, এই ভাষাতেই খিস্তি খেওর আকাশ ছেঁড়া বজ্র সমান হুহুঙ্কারে ফেটে পড়ি। দ্রোহ কিংবা প্রতিবাদে আমি আমার ভাষার কবি। হোক না যতই অবহেলার শব্দ কিংবা বর্ণমালায়, ভাব এবং কল্পনাতে, শত সেলায় শাড়ির আঁচল, ছিন্ন ভিন্ন নকশি কাঁথা, জীর্ণ শীর্ণ ভিখারিণী। আমি আমার ভাষার কাঙাল, ও আমার মাতৃভাষা বাংলা ভাষা, তুই তো আমার মা জননী দুগ্ধদায়ী। আমি তোর দুষ্ট ছেলে, মাগো আউল বাউল পাগল কবি, তোর লাগি মা জীবন বাজি, তোর লাগি মা যুদ্ধে রাজি। আমি তোর ভাষা পুত্র, পুত্র ভাষা বাংলা ভাষার দ্রোহী কবি। আমাদের কবিদের কণ্ঠে বাংলা ভাষার কবিতা শুনতে শুনতে মনে হচ্ছে কি অসম্ভব মধুর এই মাতৃভাষা। জীবনানন্দের ভাষায় বলতে হয়, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। আমরা পৃথিবীর রূপ খুঁজতে চাই না, কিন্তু বাংলার রূপ, বাংলার ভাষা, বাংলার এই যে অনিন্দ্য সুন্দর প্রকৃতি, এর মধ্যেই লুকিয়ে আছে আমাদের বর্ণমালা, আমাদের অক্ষরের নানা রকম বৈচিত্র্য, নানা রকম সৌন্দর্য। আমরা কবিদের কণ্ঠে শুনতে শুনতে মোহিত হচ্ছি, মোহিত হব। চলুন শুনি আমাদের কবিরা এরপরে কী কবিতা আমাদের জন্য রেখেছেন। হাতের মধ্যে বৃষ্টি, হাতের মধ্যে বর্ণমালা। আমার হাতের মধ্যে কিছু নাম, কিছু বৃষ্টি লেখা আছে। আমি বৃষ্টির মেঘে চড়ে বকুলে তলা যাই, সেই নির্জন পাড়াগা কাদামাটিতে পা ডুবিয়ে একটি প্রাথমিক বিদ্যালয় আমার গন্তব্য। চারদিকে ভেজা খড়ের ঘ্রাণ, কাঠ পিঁপড়ার ছোটাছুটি। আমি বাতাস এবং বৃক্ষপত্রের আর্তনাদ শুনতে শুনতে এক দঙ্গল অবোধ কিশোরের সাথে উচ্চারণ করি আমার বর্ণমালা। অ আ ক খ চ ছ জ ছ এবং ম আকারে মা, আমার সবচেয়ে প্রিয় শব্দ, প্রিয় উচ্চারণ। আমার হাতের মধ্যে কিছু লেখা আছে, কিছু বৃষ্টি, কিছু আনন্দ, কিছু আর্তনাদ। আমার হাতের মধ্যে আঁকা আছে কিছু নাম, কিছু শব্দ, কিছু চিৎকার। আমার হাতের মধ্যে আমার মা। আমি মৃত্যু শেষে মৃত্তিকার মধ্যে মিশে যেতে যেতে প্রতিপালকের পর যার নাম উচ্চারণ করব, তিনি আমার গর্ভধারিণী, এবং জন্মের মতো মৃত্যুতেও আমি তার অনুগামী হব। আমার হাতের মধ্যে কিছু বৃষ্টি, হাতের মধ্যে আমার বর্ণমালা। বরাবরই অভিযোগ ছিল আমি নাকি প্রেম বুঝি না। কৈশোরের দুরন্তপনায় যে মেয়েটি পাশ ঘেঁষে দাঁড়াতো, সেও মিষ্টি হেসে বলতো, বুদ্ধু
কিচ্ছু বোঝো না। তার পটল চেরা চোখে তাকিয়ে মনে মনে ভাবতাম, কি সুন্দর, মায়া জালে ঘেরা, মৃগকেও হার মানায়। এমন চোখে ডুবে একটা জীবন পার করা যায়। নগ্ন দৃষ্টির ইশারায় লাল টুকটুকে স্বপ্ন আঁকা যায়। বুকের চরে ঘর বাঁধার এ গল্প বুঝতে বুঝতে আমার সময় নদী বসন্ত খরায়। কবিতার পংক্তিতে শুভা পায়। যৌবনের ওড়না ছেড়ে ভালোবাসলাম নষ্ট রাজনীতি। ক্ষমতাসীনদের বিরুদ্ধে উত্তাল মিছিলে দখল নিলাম রাজপথ। শপথ ছিল স্বৈরাচার হটানোর, গণতন্ত্রের মন্ত্র পুনঃপ্রতিষ্ঠার। এক এলোকেশী ঠোঁট বাঁকিয়ে বলে গেল উম্মাদ। তখনও ভাবিনি চুলের অন্ধকারেই অপেক্ষারত লাল গোলাপ আমাকে রাঙাবে, আমাকে দেখাবে তার স্বর্গবাগান। স্লোগানের মাঝেই দেখেছি অনেক সহযোদ্ধাকে ভাস্কর্য হতে। দেখেছি অনেক বাবার কাঁধে সংগ্রামী সন্তানের লাশ। মুছে যেতে দেখেছি দেয়াল লিখনের কান্না, স্মরণ সভা। গণতন্ত্র অর্জনের রক্তাক্ত পথে আশায় বুক বেঁধেছি। কামুক ঠুঁটকে বলেছি, আমার জন্য আর অপেক্ষা করো না। দেখেছি বিশ্বাসের হাতে মেহেদি রং। বৃষ্টিকে বলেছি থামো। বেনারসির লালের চেয়ে কাম্য ছিল গণতন্ত্রের লাল সূর্য। নদীকে বলেছি নেকাব খুলে রাজপথে বয়ে চলো। সেদিনও আশাহত নারী কাঁদতে কাঁদতে নত মুখে বলেছিল, বুদ্ধু যে নিজেকে গুছাতে জানে না, সে দেশকে ভালোবাসতে জানে না। কিন্তু ওরা জানে না আমি হতে চাই সালাম, বরকত, আসাদ, মতিউর, মুগ্ধ, আবু সাইদ। বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার জন্মভূমি। বাংলা মায়ের স্নিগ্ধ কোলে ঘুমিয়ে আমি থাকি। ভাষার জন্য প্রাণ দিয়েছিল 21শে ফেব্রুয়ারি শোকে কাতর পাথর বুকে। ভুলতে নাহি পারি আমার সত্তা বাঙালি আমি। বাংলায় কথা বলি, যেখানে যাই লাল সবুজ শিকড় গড়ে তুলি। 21শে ফেব্রুয়ারি আমরা কি তোমায় ভুলতে পারি? 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। মানুষের স্বপ্নগুলো পরাজিত হলে ইতিহাস কাঁদে। কত অন্তহীন ভাষা বুকের ভেতর ভাসে অস্তিত্বের জলে। শুধু ঝরে আয়োজন পৃথিবীর আশা। রাত্রি খুব কাছাকাছি, অন্তরিক্ষ দূরে। অন্তরিক্ষ ভালোবাসি পরাজিত বলে। আমাকে জীবন্ত করো অবিচ্ছেদ্য সুরে। পৃথিবী সাজাবো সময়ের প্রতিপলে। নক্ষত্রের মানচিত্র অতিক্রম করে সূর্যের আলোয় ডুবে দিগন্তের ঘর। অপেক্ষার কারাগার চোখের ভেতর প্রতিদিন নিমজ্জিত হতে থাকে ঝড়ে। অকৃত্রিম উচ্ছলতা অদৃষ্টের টানে, বিশ্বাসের বেকুলতা সে জানে, সে জানে। মানুষের স্বপ্নগুলো পরাজিত হলে ইতিহাস কাঁদে। আমাদের বংশধর সূর্যোদয় ভুলে পাইচারি করে শূন্য কৃত্রিম বাগানে। চেতনার সমস্ত পতাকা হাতে তুলে উদ্বুদ্ধ করেন আলো হতাশার প্রাণে। ব্যক্তিগত সাহসিক ইচ্ছের সকাল আমি উৎসর্গ করি মানুষের হাতে। তবু ঋজু হয়ে পড়ে তার সমকাল। আলোময় দিবসের আলো জ্বলে রাতে। আমাদের সন্তানেরা রক্তমাখা পথ মুছে দিতে চায় শত শহীদের ঘামে। স্বদেশ সাজাতে ভিন্ন জনে ভিন্ন মত। অ আ ক খ বিক্রি হয় যৌবনের দামে। স্বদেশেই দেখি সন্তানেরা গর্জে উঠে বাংলা ভাষার স্লোগান এঁকে দেয় ঠোঁটে। মানুষের স্বপ্নগুলো পরাজিত হলে ইতিহাস কাঁদে। স্বদেশের স্বপ্নগুলো শূন্যতায় ভাসে। ব্যথিত জীবনে মানুষের শূন্য মনে শূন্যতার অন্ধকার ভেদ করে আসে। স্মৃতি ভাঙ্গে শতাব্দীর মাস কিংবা শনে। জলপাই জলে ভুল স্বপ্নগুলো কাঁদে। অলৌকিক গল্প বলা রমণীরা পারে
ভয়ঙ্কর স্বপ্ন এসে সত্যতার ফাঁদে প্রেমে নত হন নিঃসঙ্গ নদীর ধারে। আগামীর দেশ বাংলাদেশ দ্যুতিময়, নিসর্গের বারান্দায় শীতার্ত পাখিরা জাগিয়ে তোলে ইচ্ছের সূর্য স্বপ্নময়। স্বার্থের আলাপে সরে পড়েন বাকিরা, শিকড়ের সমর্পণে মাটির অস্তিত্ব, মানব জনম মাটির প্রচ্ছন্ন সতীত্ব। মানুষের স্বপ্নগুলো পরাজিত হলে ইতিহাস কাঁদে, মানুষের অন্তর্গত দুঃখগুলো কাঁদে। চাঁদ সুন্দর পৃথিবী স্মৃতির ছায়ায়, প্রস্ফুটিত পাখিদের স্বপ্নময় ফাঁদে রাত্রিগুলো ঝরে পড়ে পরন্ত মায়ায়। অনাবৃত স্বপ্নের ভেতর অন্ধকার, অনাগত মানবীরা বসবাস করে। অস্থিরতা ছেড়ে সুখানুভূতির ঘরে, বন্ধুর ছায়ায় শত্রুকে করি উদ্ধার। কাকে যে করি আপন কাকে করি পর, সবাই আগুন জ্বালে বুকের ভেতর। নির্বোধের স্বপ্ন মায়া বিপ্লবীর মতো চতুর্দিকে ছড়িয়ে পড়ে পূর্ণতায়। স্তিমিত সূর্যের প্রাণ লজ্জায় বিব্রত, গানগুলো মুছে যায় কার শূন্যতায়। মানুষের স্বপ্নগুলো পরাজিত হলে ইতিহাস কাঁদে, মানুষের স্বপ্নগুলো পরাজিত হলে ইতিহাস কাঁদে। দুর্যোগ থেকে দুর্যোগে রাখি পা, ঝঞ্ঝায় কাঁপে স্বপ্নের ছায়াপথ। মহামারী আসে গলের ঔরসে, খরা ও বন্যা খুঁজে নেয় দৈরথ। দুঃস্বপ্নের দীর্ঘ দাঁতের দাঁড় ভাঙে আনন্দ আগামীর জলরাশি। যেখানেই যাই দেখি করটিও হাড় শুয়ে আছে মূঢ় মৃত্যুর পাশাপাশি। নগরের নীল বহুতল ঘরবাড়ি দাঁড়িয়ে রয়েছে পাথরের পম্পেই। কত শহীদের কত কান্নার তলে মানুষ হাঁটছে পরিসংখ্যান নেই। আমি কি একাই দুর্যোগে দাহ হব, পার হব চিতাবহ্নির মহাখরা? আর কেউ নেই দাঁড়াবার মুখোমুখি, পার হয়ে আছে ভূমিহীন প্রশ্নরা। দুর্যোগ থেকে দুর্যোগে রাখি পা, পথ ভেঙে যায় ঠিকানাবিহীন পথে। বহু বিরোধিতা কুয়াশার কোলাহল, পার হয়ে যাব অনন্ত দ্বৈরথে। শুধু দর্শক, আমরা অনন্ত দ্বৈরথের মধ্য দিয়ে পার হব সমস্ত সংকট, সমস্ত বৈষম্য, সমস্ত অন্যায়, এবং তার ভেতর দিয়ে আমরা আবিষ্কার করব আমাদের মাতৃভাষার সৌন্দর্য, আমাদের মাতৃভাষার ঐশ্বর্য। শুধু দর্শক, বাংলাদেশ টেলিভিশন আয়োজিত ২১-এর পংক্তিমালায় আজকে যে সমস্ত কবিরা এই পাঠে অংশ নিয়েছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। যে সমস্ত দর্শক মণ্ডলী আজকে আমাদের সঙ্গে ছিলেন তাদের প্রতিও আমাদের গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।